হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে আবারও সুইটবাটের চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে বৃহস্পতিবার রাত, আজকে আমরা যাব দক্ষিণবঙ্গের দিকে। তো আমাদের 10টার সময় বাস, দেখি আমাদের প্রকৃতির অবস্থা কেমন, বৃষ্টি বাদল। তো চলুন যাওয়া যাক। আমরা এখন গাবতলী বাস স্ট্যান্ডে চলে আসছি। এখন আমরা দক্ষিণবঙ্গের উদ্দেশ্যে যাব। আমাদের বাস 10টার দিকে। তো আকাশের অবস্থাও খুব একটা সুবিধাজনক না, তো যেতে যেতে হয়তো বা বৃষ্টি নামবে। যতটুকু পারি আপনাদেরকে দেখাবো রাস্তা, পরিবেশ। তারপর আবার সত্যি কথা বলতে দক্ষিণবঙ্গে যেতে হলে অবশ্যই ফেরি পারাপার হতে হয়। তো ফেরিতে যদি বৃষ্টি না থাকে তো আমরা ফেরির দৃশ্য দেখাবো। তো চলুন যাওয়া যাক। চারদিকে অনেক অন্ধকার, আর আমাদের গাবতলী বাস স্ট্যান্ড পুরোই ফাঁকা, মানুষের কোনো চাপ নেই। করোনার জন্য হতে পারে, আর ঈদ শেষ। তো চলুন আমরা আমাদের বাসের কাছে যাই। এখন প্রায় রাত 2টা, আমরা ফেরিতে চা খাচ্ছি। এখন সকাল 6:30। সকালবেলা প্রকৃতি এত স্নিগ্ধ থাকে, এত সুন্দর, ইচ্ছে করে প্রকৃতির ভিতরে মিশে যাই। আসলেই সুন্দর আমাদের দেশ। এটা দক্ষিণবঙ্গ বলি, উত্তরবঙ্গ বলি, হিল ট্র্যাক্স বলি, সাগর বলি। আর সকালবেলা তো খুব সুন্দর, মাত্র দিনের শুরু, প্রকৃতি সজীব হয়ে জেগে উঠছে। আসলে সবকিছু মিলিয়ে খুব ভালো লাগছে। গ্রামের বাড়িতে অবশ্যই ভালো লাগার, সুন্দর সবকিছু।
বর্ষার প্রায় শেষের দিক, শ্রাবণ মাসে 23-24 তারিখ হবে। তো বৃষ্টি এখনো হচ্ছে, পানি বাড়ছে। আর এই সময় পাট ভেজাতে দেয়, পাট কাঠি পাট থেকে ছাড়ায়। চারপাশে দেখতে পাচ্ছি পাট শুকনা দেয়া আছে, আমাদের দেশের সোনালি আঁশ। পাটের গন্ধ খুব সুন্দর। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা ঘুরে আসলাম দক্ষিণবঙ্গ থেকে, যদিও খুব একটা বেশি কিছু দেখাতে পারলাম না। তো আশা করি পরবর্তীতে যখন আবার দক্ষিণবঙ্গে যাব, তো তখন অবশ্যই আরও বেশি কিছু দেখাবো। অনেক জায়গা ঘুরবো, দক্ষিণবঙ্গের কৃষ্টি, কালচার, খাওয়া দাওয়া, দর্শনের স্থান সব কিছু ঘুরে দেখাবো। তো আজকে এতটুকুই। সঙ্গে থাকেন, আমাদের সঙ্গে চলেন, আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।